32,500 টাকায় আপনি একটা চমৎকার পিসি বিল করতে পারেন। কেসিং হিসেবে নিতে পারেন রিভেঞ্জারের এই কেসিংটি। সামনে দুটি ফ্যান, পিছনে একটি ফ্যান আছে, ইনবিল্ট 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ আউটলুক সম্পন্ন এই কেসিংটা থাকছে 3300 টাকার আশেপাশে। এরপরে একটা প্রসেসর নিতে পারেন এখানে। প্রসেসর হচ্ছে কোরাই 3 12 জেনারেশন 12100 মডেল, 12 MB ক্যাশ মেমোরি আছে। বর্তমান সময়ে যারা 10 জেন নেবেন তারা এটা বাদ দিয়ে এই প্রসেসরটা নেবেন, নিতে চাইলে তো 11,000 আশেপাশে পেয়ে যাবেন। একটা র্যাম নিলেন হচ্ছে 8 GB কোরশিয়ার ব্র্যান্ডের, এটা নিতে চাইলে হয়তো 2500 এর আশেপাশে পাবেন। একটা এনভিএমি নিতে পারেন এখানে 500 GB, এটা হচ্ছে প্যাট্রিয়ট ব্র্যান্ডের, এটা নিতে চাইলে 4500 থেকে 4800 টাকার আশেপাশে পেয়ে যাবেন। সেই সাথে একটা গিগাবাইটের চমৎকার মাদারবোর্ড নিতে পারেন 610। এই মাদারবোর্ডটা নিতে চাইলে আপনাকে মোটামুটি 11,000 টাকার আশেপাশে খরচ করতে হবে। কমপ্লিটলি এই পিসিটা নিতে চাইলে আপনাকে 32,500 টাকার মতো খরচ করতে হবে। স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসতে পারেন, অথবা আমাদের কাছে অর্ডার করলে আমরা পাঠিয়ে দেবো আপনার কাছে যত্ন সহকারে কম্পিউটার ভিশনে। আর সকলে নিতে পারেন এই পিসিটি।